কেজেন গোট ফার্ম ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কুরবানির জন্য দুটি পাঁঠা ছাগলকে খাসি করব। তো আমাদের এক খড়গপুরের কাস্টমার উনি এই দুটি পাঁঠা ছাগল আমাদের কাছ থেকে নিয়েছিলেন এবং ওনাকে আমরা খাসি করে তারপরে দেব। অলরেডি এগুলা ভ্যাকসিন করে দিয়েছি, আমরা তাদেরকে ডিওয়ার্মিং করিয়ে ভ্যাকসিন করে দিয়েছি। তো আজকে আমরা এদেরকে ক্যাস্ট্রেশন বা খাসি করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, এখানে অনেক কিছু আপনি শিখতে পারবেন, জানতে পারবেন। তো প্রথমে বলি খাসি করার জন্য আপনার কি কি প্রয়োজন হয়। একটি ছাগলকে খাসি করার আগে 24 ঘন্টা বা 72 ঘন্টা আগে আপনি তাকে টিটেনাসের ভ্যাকসিন 0.5 ml ইন্ট্রামাস্কুলার রুটে আপনি দিয়ে দিবেন, যেটাকে আমরা টেডভ্যাক বলি। তার 24 থেকে 72 ঘন্টা পরে আপনি তাকে খাসি করলে তার যে টিটেনাস হওয়ার চান্সেস অনেকটাই কমে যায়। এরপরে আপনি টিংচার আয়োডিন, প্রোভেডিন আয়োডিন, ব্যাডিজো ক্যাস্টেটার, কটন, 3 ml ডিসপোজাল সিরিঞ্জ, 20 ml নিডিল, কিডনি ট্রে, কটন, এই সমস্ত কিছু বা স্প্রিট এগুলোর প্রয়োজন হয় খাসি করার জন্য। আর যখন খাসি করবেন মাথায় রাখবেন যে আমরা খাসি করি টেস্টিকেলের মাথায় বা অন্ডকোষের যে নার্ভগুলো থাকে, একটি হচ্ছে স্পারমেটিক কর্ড যেটি স্পাম বা বীর্য তৈরি করে পেনিসের মাধ্যমে বের করে, আরেকটি সেই টেস্টিকেলে ব্লাড সাপ্লাই করে যেটিকে আমরা ব্লাড ভেন বলি। তো আমাদের খাসি করার উদ্দেশ্য হচ্ছে এই স্পারমেটিক কর্ড এবং ব্লাড ভেন এই দুটোকে যোগাযোগ বিচ্ছিন্ন করা। তো দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা সিঙ্গেল টেস্টিকেলকে আপনারা ব্যাডিজো ক্যাস্টেটার দিয়ে খাসি করবেন। যে মেশিনটি দিয়ে আমি খাসি করছি তার নাম হচ্ছে ব্যাডিজো ক্যাস্টেটার। এটি আপনারা মার্কেটে বা অনলাইনে পাবেন। কারো যদি ভালো মানের প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছ থেকে এটি 2950 টাকায় আপনি পাবেন। অনলাইনে আপনি এটি হয়তো কমে পেয়ে যাবেন বা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। সবসময় ভালো কোয়ালিটির নেবেন এবং চেক করে নেবেন, কারণ এটির যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে অনেক ক্ষেত্রে প্রবলেমও হতে পারে। খাসি দেখবেন একটা টেস্টিকেল হয়তো আপনি ঠিকঠাকভাবে করেছেন আর একটা কিন্তু হয়নি, এরকম সমস্যা হয়। তো সম্পূর্ণ স্টিলের যদি হয় তাহলে টিটেনাস হওয়ার চান্সেস অনেকটাই কমে যায়। তো এটি পিওর স্টেনলেস স্টিলেরই আছে। তো কারো যদি প্রয়োজন হয় নিতে পারেন। আর এভাবে আপনারা যদি খাসি করেন তাহলে খাসি ছাগলের যে এখানে বিভিন্ন যে রোগগুলো হয় খাসি করার পরবর্তী, যে টেস্টিকেলে পোকা হয়ে যায়, টেস্টিকেল ফুলে যায়, আর টিটেনাস হয়ে যায়, ছাগল অনেক রকমের ব্যথা অনুভব করে, এই ধরনের সমস্যাগুলো এই ব্যাডিজো ক্যাস্টেটার দিয়ে ক্যাস্ট্রেশন করলে আপনার কিন্তু হবে না। আমি এখানে কি করেছি, প্রথমে কটন বা তুলোতে একটু টিংচার আয়োডিন নিয়ে ভালোভাবে তার টেস্টিকেলটিকে পরিষ্কার করে দিয়েছি। পরিষ্কার করার পরে প্রোভেডিন আয়োডিন দিয়ে পরিষ্কার করেছি। তারপরে ব্যাডিজো ক্যাস্টেটারের মুখে প্রোভেডিন আয়োডিন দিয়েছি এবং তারপরে সিঙ্গেল টেস্টিকেলকে ভালোভাবে তার নার্ভকে সাইড করে একটি করে আমি তাকে ব্যাডিজো ক্যাস্টেটার দিয়ে ক্যাস্ট্রেশন করেছি। ক্যাস্ট্রেশন করার পরে তার ব্যথা যাতে অনুভব না হয় তার জন্য আমি তাকে এখানে টলফিনামিক অ্যাসিড 2 ml ইন্ট্রামাস্কুলার রুটে দিয়েছি এবং অক্সিটেট্রাসাইক্লিন লং অ্যাক্টিং ইনজেকশন আমি তাকে 2 ml দিয়েছি, যাতে কোনো ব্যাকটেরিয়াল বা কোনো রকম যাতে তার কোনো ইনফেকশন তৈরি না হয়। এর পরবর্তী 7 দিন আপনাকে কি করতে হবে, একটি স্প্রে, যে কোনো স্প্রে, স্ক্যাবান হোক, ট্রপিকিওর হোক বা স্কিন অয়েল হোক, যে কোনো একটি স্প্রে আপনি তাকে 7 দিন সকালে একবার বিকালে একবার দিতে হবে। আর এই ইঞ্জেকশনটি আপনারা চাইলে আরও 2 দিন রিপিট করতে পারেন। টলফিনামিক অ্যাসিড আর অক্সিটেট্রাসাইক্লিন এলএটি আপনারা চাইলে 3 দিন পরে আবার রিপিট করতে পারেন, তবে প্রয়োজন হয় না। ভালোভাবে যদি আপনি পরিষ্কার করে ক্যাস্ট্রেশন করেন তাহলে কিন্তু ছাগলের কোনো রকম কোনো অসুবিধা হয় না। আধ ঘন্টার মধ্যে ছাগল খাওয়া দাওয়া চালু করে দেয়। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।